फ्रेंड्स आज हमारा एसटीजीटी एवं टेट परीक्षार जो बांगला व्याकरण के ध्वनि परिवर्तन नहीं आलोचना करब एवं ध्वनि परिवर्तन के स्वरागम स्वरालोप एवं समीभवन नहीं विस्तारित आलोचना करब। अपनारा वीडियो स्किप ना कर देखें आशा करी अपन काजे आसबें परीक्षार मध्य अपनारा आंसर करते पारबें। तो देखो एखाने प्रथम रही है ध्वनि परिवर्तन। तो क्या लिखा आछे ध्वनि परिवर्तन माने उच्चारणेर परिवर्तन। ताहले ध्वनिर परिवर्तन कि शुधुमात्र उच्चारणेर परिवर्तन। ध्वनिर परिवर्तनेर क्षेत्रे अर्थेर कोनो परिवर्तन होबे ना। तो बला हच्छे कि ध्वनिर परिवर्तन कि जिनिस ध्वनिर परिवर्तन शुधुमात्र आमरा जे उच्चारण करी विभिन्न व्यक्ति विभिन्न भावे विभिन्न कारण उच्चारण करें तार विभिन्न कारण रयेछे परीक्षार मध्ये आसे ना बोले एखाने इनक्लूड करा हयनि। तो आम्रा जखन विभिन्न ध्वनि के बा कोनो एकटा शब्द के विभिन्न भावे उच्चारण करी तखन ध्वनिर परिवर्तन हय। किन्तु मने राखबेन ध्वनिर परिवर्तनेर क्षेत्रे अर्थेर कोनो परिवर्तन होबे ना। जेमन धरुन आमि उदाहरणस्वरूप बोलते पारि धरुन आमि बोल्लाम जानाला। आम्रा जानि जे नामटा कि जानाला। तो केउ केउ जानालाके बोले जालाना। कि बोले जालाना। जेमन धरुन चकलेट ठीक आछे चकलेट के अनेके बोले चलकेट। कि बोले चलकेट ठीक आछे चलकेट। ताहले चकलेट बोलते आमरा जेमन चकलेट के बुझी चलकेट बोलतेओ चकलेट के बोझानो हय। जानाला बोलते आमरा घरेर जे जानालाके बुझी जालाना बोलतेओ घरेर जालानाके बोझानो हय। बा देखबेन एकटा कमन एकटा उदाहरण हच्छे जेमन रिक्शा। तोरा नाम बोललाम रिक्शा रिक्शा। तो ए रिक्शाके अनेक आबार कि बोले रिस्का। कि बोले रिस्का ठीक आछे। ताहले देखुन एखाने किन्तु ध्वनिर परिवर्तन हच्छे। प्रथमे छिलो एखाने देखुन को आछे परे स। एखाने प्रथमे स आछे परे को आकार चले गेछे। तो एखाने प्रश्न हच्छे देखुन रिक्शा एवं रिस्का दोनोटाई रिक्शाकेई बोझानो हय। तो देखुन ध्वनिर परिवर्तन हच्छे उच्चारणेर परिवर्तन हच्छे किन्तु अर्थेर कोनो परिवर्तन हच्छे ना। जेमन एक उदाहरण आमी बोलाम लाफ। कि बोलाम लाफ। लाफ माने लाफ देवा। केउ एटाके बोले फाल। कि बोले फाल दे एभावे बोले फाल बा पोआ काटलो ठीक आछे। तो देखुन एखाने किन्तु देखुन लाफटा परिवर्तन हय प्रथमे फटा पर आगे एसेछे परे ल आकार गेछे माने लटा चले गेछे। लाफ रे केउ बोले फाल। तो देखुन अर्थेर कोनो परिवर्तन हयनि। ठीक एकैभावे आमी जदि बोले नाक दन्त न आकार को नाक। तो आमी आगे निये आसलाम क तारपर आकार दन्त न कान। ताहले देखुन एखानेओ किन्तु कि हलो उच्चारणेर परिवर्तन हलो किन्तु एटाके आमरा कि ध्वनिर परिवर्तन बोलबो बोलबो ना। तार कारण हच्छे कि कारण देखो नाक एवं कानेर मध्ये पार्थक्य रयेछे दुटोर अर्थ एक नय। अर्थ जेहेतु परिवर्तन हये गेछे तार जन्य नाक थेके कान ध्वनि परिवर्तन होबे ना। किन्तु लाफ थेके फाल देखुन दुटोर परिवर्तन हयेछे आगे ल आकार तारपर फ आर एखाने फाल हले फ आकार ल फाल। तो देखुन एखाने किन्तु आगे परे एसेछे उच्चारणेर परिवर्तन हयेछे किन्तु अर्थेर कोनो परिवर्तन हयनि। ताहले प्रथमेई मने राखते हबे ध्वनिर परिवर्तन माने हच्छे शुधुमात्र उच्चारणेर परिवर्तन अर्थेर परिवर्तन नय। नेक्स्ट देखुन आमरा बलेछिलाम जे आमरा आलोचना करब स्वरागम तारपर हच्छे स्वरलोप स्वरलोप तारपर हच्छे समीभवन। तो प्रथमे स्वरागम निये आलोचना करब। तो स्वरागम माने कि स्वरेर आगमन घटबे माने कोनो एकटा शब्दे स्वरेर आगमन घटबे। तो प्रकारभेद माने स्वरागमेर प्रकारभेद। स्वरागमेर मध्ये एक नम्बरे रयेछे आदि स्वरागम दुई नम्बरे रयेछे मध्य स्वरागम तीन नम्बरे रयेछे अंत स्वरागम। तो देखो तीन प्रकार स्वरागम कत प्रकार आदि स्वरागम मध्य स्वरागम अंत स्वरागम। माने कोनो एकटा शब्देर बोलछि प्रथमे जदि कोनो एकटा स्वर आसे माने स्वरवर्ण आसे ताके बोला आदि स्वरागम। যদি কোনো একটা শব্দের শেষে কোনো স্বরবর্ণ আসে তাকে বলা হবে অন্ত স্বরগম। আর যদি মধ্যে কোনো স্বর আসে বা স্বরবর্ণ আসে বা স্বরধ্বনি আসে তাহলে এটাকে কী বলা হবে এটাকে বলা হবে মধ্য স্বরগম। তো দেখুন প্রথমে আমরা জানবো আদি স্বরগম সম্পর্কে। তো আদি স্বরগম কি শব্দের শুরুতে স্বর আসবে কোনো একটা শব্দের শুরুতে স্বর আসবে। যেমন এখানে দেখুন স্টেশন। স্টেশনকে আমরা কেউ কেউ বলি স্টেশন বা স্টেশন। তাহলে দেখুন স্টেশন বানান ছিল
এটার আগে একটা রশ্মিকার এসেছে। তো রশ্মিকার কি? স্বরবর্ণ। আমরা প্রথম ক্লাসে বর্ণনে আলোচনা করেছি স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি। স্বরবর্ণের মধ্যে মৌলিক স্বর, যৌগিক স্বর, ব্যঞ্জনবর্ণের মধ্যে মৌলিক মানে ব্যঞ্জনবর্ণের মধ্যে মৌলিক রয়েছে, হ্যাঁ যৌগিক রয়েছে, পাশাপাশি স্বরবর্ণের মধ্যে পূর্ণমাত্রা, হ্যাঁ অর্ধমাত্রা বা মাত্রাহীন, ব্যঞ্জনবর্ণের ক্ষেত্রে কীরকম, হ্যাঁ তো স্বরবর্ণের মধ্যে সম্মুখ পশ্চাৎ, অনেক কিছুই আমরা জেনেছি। তো স্বরবর্ণ যে 11টা আছে এটা তো আমরা চিনি। তো দেখুন এখানে রশ্মিকার একটা স্বরবর্ণ, তো স্টেশনের আগে রশ্মি এসেছে যার ফলে হলো স্টেশন। তারপর দেখুন স্কুল, স্কুলকে আমরা অনেক সময় বলি স্কুল। তাহলে স্কুল বানানটা এরকম, দন্তস্বর নিচে ক র ষ ক ল স্কুল, কিন্তু তার আগে আমরা রশ্মিকার নিয়ে আসলাম। তাহলে আদিতে আসলো শব্দের, স্কুল থেকে স্কুল হবে কি আদি স্বরগম। যেমন স্পর্ধা আসা এসেছে, কারণ আস্পর্ধা প্রথমে একটা স্বরে আসে এসেছে, তার জন্য এটা হবে আদি স্বরাগম। তো আশা করি আদি স্বরাগম সবার ক্লিয়ার। এখন আমরা কী নিয়ে আলোচনা করব, মধ্য স্বরাগম। তো মধ্য স্বরাগম পারতে গেলে একটু বর্ণ বিশ্লেষণ জানতে হয়। তবে বর্ণ বিশ্লেষণটা আমরা যেভাবে উচ্চারণ করি এভাবে করব, বা আমরা যেভাবে শব্দগুলোকে বলবো এভাবে আমরা কী করব, বর্ণ বিশ্লেষণ করব। তো মধ্য স্বরাগম কি? শব্দের মধ্যে স্বর আসবে, কোথায় আসবে? শব্দের মধ্যে স্বর আসবে। যেমন এখানে আমাদের কাছে রয়েছে কি, এখানে আমাদের কাছে রয়েছে মুক্তা। কি রয়েছে? মুক্তা, ঠিক আছে। তো মুক্তাকে যদি আমরা কি করি, ব্যঙ্গে নেই, তাহলে আমরা কি পাবো? মুক্তাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? দেখুন দেখুন মুক্তাকে যদি আমরা ভাঙি, প্রথমে পাবো ম, তারপর দেখুন ম রসুকার, তাহলে পাবো রসুকার। তারপর কি পাবো? তারপর আমরা পাচ্ছি একটা ক, তারপর পাবো ত, তারপর একটা পাবো সরেয়া, সরেয়া, তাহলে হবে মুক্তা। তো মুক্তাকে আমরা কি করলাম? মুকুতা। কি করলাম? মুকুতা। তাহলে একটা পেলাম ম যোগ রসু যোগ ক যোগ রসু রসু যোগ ত যোগ আ, ঠিক আছে। তাহলে এখানে দেখুন, এখানে একটা রসু, এই যে রসুটা শব্দের মধ্যে এসেছে মুক্তা থেকে মুকুতা। তাহলে এখানে দেখুন ক রসুকারটা, এই যে রসুকারটা আসলো এটা শব্দের মধ্যে আসলো রসুকারটা। তা আমরা জানি এটা হচ্ছে এরকম রসুকার, তো রসুকার শব্দের মধ্যে এসেছে, এটা একটা স্বরবর্ণ, তার জন্য এটা হবে মধ্য স্বরাগম। যেমন দেখুন আরেকটা আমি বলছি, প্রীতি থেকে প্রীতি, কি প্রীতি থেকে প্রীতি, ওটাও মধ্য স্বরাগম। কীভাবে? দেখুন আমি ব্যঙ্গেই দেখাচ্ছি। যদি প্রীতিকে ব্যঙ্গে আমরা কী পাবো? প্রথমে পাবো ভালো করে দেখুন প যোগ, তারপর আমরা পাচ্ছি র, ঠিক আছে। তো তারপর আমরা কী পাচ্ছি? যেহেতু প রফলা দীঘিকার, তাহলে হবে দীর্ঘইকার, দীর্ঘইকার। তারপর আমরা কী পাচ্ছি এখানে? তারপর পাচ্ছি ত, তারপর আমরা কী পাচ্ছি? রসুই। কী পাচ্ছি? রসুই। তো হলো কি? প্রীতি। এটাকে যদি আমরা প্রীতি করি তাহলে কী হলো? প যোগ রসুই, কে আসলো? রসুই। তারপর আসলো র, এই যে র, তারপর আবার দেখুন রসুই, তো লিখলাম রসুই, তারপর আবার ত, তারপর তারপর হচ্ছে রসুই। তো এখানে দেখুন কি হলো, এই যে পর পরে একটা রসুই আসলো, আগে কিন্তু পর পরে অন্তঃস্তর ছিল, তো মধ্যে একটা রসুইকার আসলো, কি আসলো? রসুইকার, ঠিক আছে, যেটা সংক্ষিপ্ত রূপ প রসুইকার। তো এটা যে মধ্যে আসলো, তো একটা শব্দের মধ্যে আসলো, তার জন্য এটা হবে মধ্য স্বরাগম। তো বর্ণ বিশ্লেষণটা ভালো করে পারতে হবে। তারপর দেখুন অন্ত স্বরাগম, অন্ত স্বরাগম মানে শব্দের শেষে কি হবে, একটা নতুন শব্দ আসবে, কিন্তু স্বরবর্ণ আসবে যেহেতু স্বরাগম বলছে। যেমন চার থেকে চারি, তো চারকে আমরা বাংলা পাই চ যোগ, ঠিক আছে, চ যোগ আ। কী পাবো? চ যোগ আ, তাহলে লিখতে পারি আ যোগ র হলো চার। এটাকে যদি চারি করি, চ যোগ আ যোগ র যোগ রসুই, তো এই যে রসুইটা, এটা শব্দের শেষে আসলো চার থেকে চারি, এই যে রসুইকারটা দেখা যাচ্ছে মধ্যে, কিন্তু বাংলা হয় রসুইকার বা মানে সব শেষ শেষে, তার জন্য এটা অন্ত স্বরাগম। ঠিক একইভাবে দেখুন আজ থেকে আজি, তো আজকে বাংলা কী পাবো? স্বর, ঠিক আছে,
আজকে বাংলা আমরা কি পাচ্ছি, ডাইরেক্ট পাচ্ছি সরেয়া বর্গীয় জ আজ। আর যদি আজই করি তাহলে সরেয়া বর্গীয় জ তারপর রশি। এই যে রশিটা শেষে আসলো, হ্যাঁ, তারপরে কি হলো, এটা হবে অন্তঃস্বরাগম। তো এখন বলা হচ্ছে স্বর লোপ। স্বর লোপ কি? স্বরাগমের বিপরীত। যেমন দেখুন অলাবু আদি আদি স্বর, মানে স্বরলোপের মধ্যে তিনটা রয়েছে, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ, সেম। কিন্তু আগে স্বরের আগমন হয়েছিল, এখানে স্বরলোপ মানে একটা স্বর লোপ হবে, মানে শেষ হয়ে যাবে। যেমন আলাবো থেকে লাভ হলো, উল্টিয়ে দিলাম, তাহলে স্বরটা আগে ছিল এখন নেই, তার জন্য এটা আদি স্বরলোপ। প্রথমে স্বর ছিল কিন্তু প্রথম থেকে স্বর নেই, তাহলে কি হলো, প্রথমেই আমরা কি একটা স্বর চলে গেল বা অ চলে গেল, তার জন্য এটা আদি স্বরলোপ। কিন্তু যদি দ্বিত লাভু থেকে ও লাভু, তাহলে হলো আদি স্বরাগম। ঠিক একইভাবে মুক্তা থেকে মুক্তা, আগে মুক্তা থেকে মুক্তা হলে হতো মধ্য স্বরাগম, এখন হবে মধ্য স্বরলোপ, কারণ মুক্তা এখানে যে রসুকার কর মধ্যে রয়েছে এখানে কিন্তু নেই, বাংলা পাবেন। অন্ত স্বরূপ চারি থেকে চার, যেমন চার থেকে চারি হলো অন্ত স্বরাগম হতো, এখন অন্ত স্বরলোপ হলো, কারণ কি বাংলায় আমরা পাচ্ছি চ যুগ অ না আ চারি, তো তারপর র যুগ রসুই, আর চার হলে চ যুগ আ পাব, তারপর র পাবো, রসুইটা পাবো না। তাহলে দেখুন শেষে যে রসুইটা এটা চলে গেল, ফলে এটা অন্ত স্বরলোপ হলো।